হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি ঝাল ঝাল মুরগি ভুনার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এই মুরগি রান্নাটা খুব ঝাল ঝাল করে মজাদার করে রান্না করি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আমি কক মুরগি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখাবো। এইভাবে কক মুরগিটা রান্না করলে একদম দেশি মুরগির মতো শক্ত থাকে এবং খেতে দারুণ মজা লাগে। আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদেরকে এখন বলে দিব। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি এখানে একটু বড় সাইজের কক মুরগি নিয়েছি। একটু বড় সাইজের কক মুরগিটা রান্না করলে একটু বেশি টেস্ট হয়। আমি কক মুরগিটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানিটা একদম ঝরিয়ে নিয়েছি। আপনারা রান্না করলে মুরগিতে কোনো পানি রাখবেন না, একটা স্ট্রেনারে রেখে পানিটা একদম ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। পানিটা থাকলে কিন্তু ভালো হয় না। একটু বড় সাইজের মুরগিটা নিলে একটু মাংসটা শক্ত হয়, তাই খেতেও ভালো লাগে। আমি এখানে 1 কেজির মতো ওজন হবে সেরকম মুরগি নিয়েছি। এখন আমি দেখিয়ে দেব কী পরিমাণ মশলা আমি এখানে মুরগিটার জন্য নিয়েছি। এখানে আমি রসুন নিয়েছি 3টা, দেশি রসুন ছিলে নিয়েছি। আদা বাটা নিয়েছি 1.5 চা চামচ, জিরা বাটা নিয়েছি 1.5 চা চামচ, 2টা দারুচিনি, 2টা লং ও 3টা সাদা এলাচ, একটা শাহি এলাচ নিয়েছি, কিছু গোলমরিচ নিয়েছি। মুরগিতে খুব বেশি মশলা লাগে না, একটু কম পরিমাণ মশলা দিয়ে মুরগি রান্না করলে বেশি টেস্টি হয়। আমি এখানে 4টা দেশি পেঁয়াজ খুব ভালোভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তারপর চুলাতে একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে আমি যে গোটা গরম মশলাগুলি নিয়েছিলাম সেগুলি অ্যাড করে দিব। গরম মশলাগুলি অ্যাড করার পর যখন একটা সুন্দর ঘ্রাণ বের হবে তখন আমি মুরগিটা দিয়ে দিব। মুরগির মাংসগুলি দেওয়ার পর আমি ভাজতে থাকব। যেহেতু মুরগির মাংসগুলো কিছুক্ষণ ভেজে নিব, তার জন্য আমি কড়াইটা খুব ভালোভাবে গরম করে দেব যেন নিচে লেগে না যায়। মুরগির মাংসটা এভাবে ভেজে নিয়ে আপনি কক মুরগিটা রান্না করলে দেশি মুরগির মতো টেস্ট হবে। তারপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, আপনারা স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। তারপর আমি এখানে 1 চা চামচ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়াটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে আমি মুরগিটা ভেজে নিব 5-7 মিনিটের মতো। মুরগিটা যত সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এক্সট্রা যে পানি থাকে ফার্মের মুরগির সেই পানিটা চলে যাবে এবং স্বাদটা অনেক বেশি হবে। তারপর আমি এখানে পেঁয়াজটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর এখন আমি যে বাটা মশলা রসুন নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি মুরগিটা আবার ভাজতে থাকবো আরও 2-3 মিনিটের মতো। মশলাটাও কষানো হয়ে যাবে, মুরগিটাও খুব সুন্দর মতো ভাজা হয়ে যাবে। মশলা দেওয়ার আগে এবং পরে আমি মোট মুরগিটা 15 মিনিটের মতো ভেজে নিয়েছি। একদম ভাজা ভাজা হয়ে যাবে, যখন দেখব কোনো পানি থাকবে না, একদম তেল তেলে হয়ে যাবে। দেখুন আমার মুরগিতে কিন্তু এখন কোনো পানি নাই, একদম তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি 1/2 কাপ পানি অ্যাড করে দিব। 1/2 কাপ পানি দিব আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করার জন্য। যখন পানিটা ফুটে আসবে তখন আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচের মতো। আমি একটু ঝালটা বেশি দিয়েছি কারণ মুরগি একটু ঝাল ঝাল হলে আমার কাছে ভালো লাগে। আর আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো 1.5 চা চামচের মতো। সব গুঁড়া মশলাগুলো অ্যাড করে আমি খুব ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মুরগিটা রান্না করে নিব আরও 5 মিনিটের মতো। যেহেতু আমার মুরগিটা আমি আগেই ভেজে নিয়েছি তখনও কিন্তু একটু সিদ্ধ হয়ে গিয়েছে, তাই খুব বেশি পানি কিন্তু অ্যাড করা লাগবে না। আমি এখানে 1/2 কাপ পানি দিয়ে খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা যখন দেখব একদম ভালো মতো কষানো হয়ে গিয়েছে, আবার মুরগিতে তেল তেলে একটা ভাব চলে এসেছে, সেই পর্যন্ত মুরগিটা আমি আরও ভালো ভাজা ভাজা করে নিব। মুরগিটা যত ভালোভাবে আপনি ভাজা ভাজা করে নেবেন, কক মুরগির টেস্টটা কিন্তু তত বেশি বৃদ্ধি পাবে। তখন কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে এটা কক মুরগি। তারপর আমি আরও 1 কাপ পানি অ্যাড করে দিলাম। 1 কাপ পানি দিয়ে আমি মুরগিটা ভালো মতো কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে মুরগিটা ভালো মতো কুক করে নেব যেন মশলা, স্বাদ, গন্ধ সব মুরগির মধ্যে চলে যায়। ঢাকনাটা উঠিয়ে মাঝে মধ্যে অবশ্যই নেড়ে নেবেন, না নেড়ে দিলে কিন্তু মুরগিটা নিচে লেগে যেতে পারে। যখন দেখব একটু ঝোলটা কমে এসেছে, কষানোর ঝোলটা, তখন আমি কিছু আলু অ্যাড করে দিব। মুরগির সাথে আলু দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি একটু আলু অ্যাড করেছি। আলুটা দেওয়ার পর আমি এখানে 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন কক মুরগির স্বাদটা কিন্তু একদম ভিন্ন হয়ে যাবে। খুবই সুন্দর একটা সুঘ্রাণ আসে
সরিষার তেল দিলে আমি সরিষার তেলটা একটু ঝোল থাকতে দিয়ে দিলাম, তাহলে কষানো হয়ে গেলে সরিষার তেলের ঝাঁজটা কিন্তু থাকবে না, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এভাবে মুরগিটা আমি আরও সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। যত সুন্দরভাবে মুরগি কষানো হবে রান্নাটাও কিন্তু দ্বিগুণ স্বাদ হবে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম, নিয়ে মুরগিটা দেখুন একদম তেল তেলে হয়ে গিয়েছে, সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ মুরগিটা কড়াইতে নেড়ে নিব, আরও 2-3 মিনিটের মতো নেড়ে নেব, তাহলে আলুটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন একদম তেল তেলে হয়ে গেছে আমার মুরগিটা। এভাবে যদি আপনারা কক মুরগিটা একটু সময় নিয়ে সুন্দর মতো রান্না করেন, পানি কম কিন্তু রান্নাটার ভাজাটা কিন্তু একটু বেশি হবে। এভাবে যদি আপনারা কক মুরগি রান্না করেন দেখবেন দ্বিগুণ স্বাদ হবে, আপনারা বুঝতেই পারবেন না এটা দেশি মুরগি নাকি কক মুরগি। আমি সব সময় এভাবে কক মুরগি রান্না করি। এখন আমি যেই পরিমাণ ঝোল দিব সেই পরিমাণ পানি অ্যাড করে দিব। আমি যেহেতু আগে থেকেই মুরগিটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি এবং ভেজে নিয়েছি, তাই এখানে আমি 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। আমার মুরগিটা এখন একটু ঝোলটা ঘন হয়ে আসবে, সেই পর্যন্ত রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। দেখুন মুরগিতে কিন্তু আমি খুব বেশি পানি অ্যাড করি নাই, 1.5 কাপ পানি মাত্র অ্যাড করেছি। মাংসগুলো দেখা যাচ্ছে এইরকম পানি অ্যাড করেছি। আপনারাও চেষ্টা করবেন যদি রান্না করেন আমার রেসিপি দেখে, অবশ্যই এই পরিমাণ পানি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে মুরগির টেস্টটা আরও ভালো আসবে। দেখুন আমার ঝোলটা একদম ঘন ঘন হয়ে এসেছে। আলু দিয়ে যদি মুরগি রান্না করেন তাহলে কিন্তু যে পরিমাণ ঝোল রাখবেন তার থেকে একটু বেশি থাকতেই নামিয়ে ফেলবেন, তাহলে আলুতে ঝোল টেনে নিবে। দেখুন আমার মুরগিটা একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, একদম কত সুন্দর একটা লুক এসেছে। আমার এই ঝাল ঝাল মুরগি রান্নাটা সবাই অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম আপনাদেরকে আমি রেসিপিটা যদি ডিটেলে দেখিয়ে দিই তাহলে সবারই একটু উপকারে আসবে। চলুন আমি মুরগিটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর লুক এসেছে, যত সুন্দর লুক এসেছে খেতেও কিন্তু এইরকমই টেস্টি হয়েছে। এটা একদম দেশি মুরগির মতো টেস্ট আসবে, কোনো বাজে গন্ধ থাকবে না এবং নরমও হয়ে যাবে না। মুরগিটা একদম শক্ত থাকবে, খুব ভালো লাগবে খেতে। আপনি যতই পানি দিয়ে রান্না করুন না কেন, যদি মুরগিটা আগে সুন্দর মতো ভেজে নেন তাহলে কিন্তু মুরগির মাংসটা একদম শক্ত হয়ে যায়, খেতেও খুবই ভালো লাগে। এভাবে মুরগি আমি রান্না করলে যারা মুরগি খায় না তারাও অনেক পছন্দ করে খেয়ে নেয়। আমি সব সময় এভাবে রান্না করি, তাই আজকে আমি একদম কোনো ভিডিও স্কিপ না করে পুরো রান্নাটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখুন লোভনীয় একটা মুরগি রান্না হয়েছে, এটা গরম ভাতের সঙ্গে বা পোলাওয়ের সঙ্গে আপনারা খেতে পারবেন। এটা খুবই মজাদার একটি রান্না, আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি দেখে মনে হয় যে কোনো উপকার হয়েছে বা ভালো লেগেছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।